আসসালামু আলাইকুম, ওয়েলকাম মাই চ্যানেল শখের রন্ধনশালা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে মুরগির মাংস ভুনা। একটি প্যানে আমি হাফ কাপ তেল নিয়ে নিয়েছি এবং নিয়ে নিচ্ছি কিছু আলু টুকরো। এগুলোকে আমি হালকা লবণ এবং হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আমি হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা। আর মশলাগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। আমরা মশলাটিকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পানি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ। এবার মশলাটিকে আমরা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটিকে আমরা যত ভালোভাবে কষিয়ে নিব ততই মাংসের টেস্ট বাড়বে। দিয়ে দিচ্ছি 4টি এলাচ এবং কয়েক টুকরা দারুচিনি। এবার আমরা দিয়ে দেব মুরগির মাংসের টুকরাগুলো। এগুলোকে আমি হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ লবণ দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম। আর মাংসটিকে আমরা ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য পানি। মাংসটি সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। মাংসটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ঝোলটা একেবারেই টেনে গেছে। এক্ষেত্রে আমি আরও একটু পানি অ্যাড করে দিব। দিয়ে দিলাম আলু ভাজাগুলা। আমি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম 1 কাপের মতো। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো দেখুন আমার মাংসটি ভুনা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়া।